একরকমভাবে চিকেন না খেয়ে এভাবে একদিন চিকেন রান্না করে খেয়ে দেখবেন, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি রোস্টের ফ্লেভার বের হবে। আর রান্না করা একদমই সহজ, যেটা হাতের কাছের উপকরণ দিয়েই তৈরি করা যাবে। আমার বাসায় কিছু চিকেন ছিল, সেটাতে হাফ চামচ গোলমরিচ আর হাফ চামচ লবণ দিয়ে ভালো মতনভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর কোনো কিছুই কিন্তু এটা অ্যাড করবো না, জাস্ট এই দুটো উপকরণ দিয়ে ভালো মতন একটু মিক্সড করে নিচ্ছি। নিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আধা ঘন্টার জন্য। আর এই সাইডে আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি, যেটা হচ্ছে কাজু বাদাম দিয়েছিলাম 1 টেবিল চামচ, 1 চামচ নিয়েছি কিশমিশ, সাথে 2 টুকরা আদা, আর নিয়েছি 8 থেকে 10টি কাঁচামরিচ, আর এখানে 8-10টি আস্ত রসুনের কোয়া নিয়েছি। এখন এইগুলো ভালো মতনভাবে বেটে নিচ্ছি, একটু পানি পানি করে, আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন। তো আমি ভালো মতনভাবে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। যখন এরকম একটা ঘনত্ব আসবে, এটা সাইডে রেখে দিচ্ছি। আর কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে 2 টেবিল চামচ, আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নরম হয়ে আসা পর্যন্ত ভালো মতনভাবে নেড়ে একটু ভেজে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি 2টো এলাচ আর 3টে লবঙ্গ এবং 4 থেকে 5টি গোলমরিচ। এটা দিলে দারুণ একটা ফ্লেভার আসে। চিকেন অথবা গরুর মাংসই এটা ইউজ করবেন, তাহলে ভালো একটা ফ্লেভার পাওয়া যাবে। তো আমার পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে আর ভাজা হয়ে গেছে। এখন চিকেনগুলো দিয়ে দিয়েছি। চিকেনটা আমি এখানে 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম, আপনারা চাইলে এর থেকে আরও বেশি করে রাখতে পারেন। এখন ভালো মতনভাবে একটু মিশিয়ে নিচ্ছি চিকেনটার সাথে। আর এখানে দিয়ে দিচ্ছি সেই পেস্টটা, যেটা আমি বেটে রেখেছিলাম। তো সবটুকু আমি একসাথে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতন একটু মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ লবণ, হাফ চামচ এলাচের গুঁড়া, হাফ চামচ দারুচিনি গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া। ভালো মতনভাবে একটু মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু গরম মশলা ইউজ করতে পারেন, তাতে আরও দারুণ আসবে ফ্লেভারটা। চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে রেখে ভালো মতনভাবে নেড়ে চেড়ে মিশিয়ে, এখন 2 টেবিল চামচ টক দই আমি হচ্ছে একটু পানি দিয়ে ফাটিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এর ভিতরে, দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্না করাটা খুবই সহজ, আর খেতেও কিন্তু ভীষণ দারুণ লাগে। কোনো গ্যাস্ট্রিকের প্রবলেম হবে না এটা, কারণ কাঁচামরিচ দিয়ে এবং সুন্দরভাবে এটা রান্না করছি খুব হেলদি উপায়ে। তো ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এখন উঠিয়ে আবারও ভালো মতনভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম আমি, দিয়ে ভালো মতনভাবে আবার নেড়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, অথবা যারা মিষ্টি পছন্দ করেন না তারা এতে না দিলেও হবে। অনবরত জাল করতে হবে। আর যখন তেলটা ছেড়ে আসবে, তখন এর উপরে দিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ক্রিম। তো এটা দিলে কি হবে, টেস্টটা দারুণ আসবে। হাতের কাছে ক্রিমটা যদি না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন, তো দিলে কিন্তু বেশি ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা কিন্তু ভালোই কষে এসেছে, আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দারুণ একটা কালার এসেছে। ভালো মতনভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু সত্যিই ভীষণ দারুণ লাগে। আরও 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর উপর থেকে আরেকটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিয়ে আমি এটা কিছুক্ষণ পরে নামিয়ে নিব। আমার কণ্ঠ শুনে আপনারা বুঝতে পারছেন আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এর জন্য কথাটা একটু এরকম হয়ে যাচ্ছে। তো আমি এটা আজকে রান্না করেছিলাম, চিকেনটা অনেক মজা হয়েছিল, তাই ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। তারা এটা জেনে রাখুক এবং শিখে রাখুক। বাসায় এভাবে রান্না করে পোলাও অথবা সাদা ভাত যে কোনো কিছুর সাথে সার্ভ করলে কিন্তু এটা ভীষণ দারুণ লাগে। শুধু খেতে ওইটা অনেক দারুণ লাগে। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।